সবুজ গাছপালায় ঘেরা শান্ত নিরিবিলি এক গ্রাম, নাম তাহার শিবপুর। চারিদিকে প্রকৃতির অপার সৌন্দর্য, পাখির কলতান আর ভোরের শিশির ভেজা বাতাসে গ্রামটি যেন শান্তির সুরে ভরিয়া থাকিত। এখানকার মানুষ ছিল অতি দরিদ্র, কিন্তু হৃদয় ছিল সোনার ন্যায় নির্মল ও ভালোবাসায় পূর্ণ। অভাব ছিল নিত্যসঙ্গী, তবুও একজনের দুঃখে আরেকজন পাশে দাঁড়াইত। কিন্তু এই শান্ত গ্রামের প্রতিটি ঘরের অন্তরালে লুকাইয়া থাকিত কিছু না বলা কষ্ট, নীরব যন্ত্রণা ও অদৃশ্য ঝড়। হাসি মুখের আড়ালে চাপা পড়িয়া থাকিত অশ্রু, অপূর্ণ স্বপ্ন আর জীবনের গভীর বেদনা। শিবপুর তাই শুধু একটি গ্রাম নহে, ইহা মানুষের সংগ্রাম, আশা ও ভালোবাসার এক নীরব কাব্য। এই বাড়িটাও ঠিক তেমনই। বাইরের দিকটা শান্ত হলেও ভেতরে প্রতিদিন ছোট ছোট ঝগড়া, অশান্তি, অভিমান আর তুলনা জ্বলেই থাকত। এই বাড়ির ছোট বউ ছিল মিতা। সে সারাদিন খুব পরিশ্রম করে, কষ্ট করে সংসারের সমস্ত দায়িত্ব সেই পালন করে। আর বড় বউ কাজ না করে সবসময় ছোট বউয়ের উপর হুকুম চালায়, আর ছোট বউকে অপমান করে, তার উপর রাগ দেখায়। একদিন সকালবেলায় বড় বউ রাগ করে ঘরের সামনে বসে আছে, আর ওদিকে ছোট বউ পুকুর থেকে জল নিয়ে বাড়িতে আসছে। আসুক ছোট বউ আজ বাড়ি। সকাল সকাল উঠোনটা ঝাঁট না দিয়ে কোথায় যে চলে গেছে। ফাঁকিবাজ, শুধু ফাঁকি মারার রাস্তা খোঁজে। কোনো কাজের তো গুণ নেই, সারা দিন শুধু ফাঁকি মারবে। কোনো কাজই করতে চায় না, শুধু বাহানা খুঁজবে। বড় বউ গীতা যখন রেগে গিয়ে ঝাঁটা হাতে নিয়ে ঝাড় দিতে শুরু করল, আর ঠিক তখনই ছোট বউ মিতা জল নিয়ে বাড়িতে আসলো। এই মিতা, তুই সকাল সকাল উঠোন পরিষ্কার করিসনি? কোথায় গেছিলি তুই? একটা কাজেও তো ঠিক মতো করিস না, শুধু ফাঁকি মারিস। সূর্য মাথার উপর উঠে গেছে, তুই কি সেটা দেখতে পারিসনি? চোখ কি পায়ের তলায় চলে গেছে? দিদি, আমি ভোরে উঠে গরুগুলোকে খেতে দিয়েছিলাম, আর তারপরে পুকুর থেকে জল আনতে গেছিলাম। ভাবছিলাম বাড়ি এসেই উঠোনটা ঝাঁট দেব। কি মুখে মুখে আমার সাথে তর্ক করছিস? বাহ, তুই আগে কাজ কর তো দেখি। কাজ না করে গল্প করছিস, সব সময় অজুহাত কর। কোনো কাজ তো করিস না, শুধু অজুহাত দেখাস। আমি তোমার সাথে তর্ক করছি না দিদি, আমি অজুহাতও দিচ্ছি না। আমি চেষ্টা করছি যাতে সব দিকটা ঠিকঠাক করে সামলাতে পারি, এটাই তোমাকে বোঝানোর চেষ্টা করছি। শুধু চেষ্টা করছি বললে সংসার চলে না। সংসার চালাতে হলে ফল চাই, কাজ চাই, দায়িত্ব চাই। সারাক্ষণ ফাঁকি মেরে আলসেমি করে বসে থাকলে কিচ্ছু হবে না। একটু কাজ কর, নিজের দায়িত্বটা বুঝে নে। কথায় নয়, কাজে প্রমাণ দিতে হয়, নইলে সংসার কখনো চলে না। দিদি, এরকম করে বলো না, আমার কষ্ট হয়। আমি যদি কিছু ভুল করে থাকি, তুমি বলো, আমি সেটা ঠিক করে নেয়ার চেষ্টা করব। যদি আমি কিছু ভুল করে থাকি, তুমি আমাকে ক্ষমা করে দাও। এরকম ভুল আর কোনো দিন হবে না। তুই কোনো দিনও শোধরাবি না, যতই বলা হোক। তুই কোনো দিনও নিজেকে শোধরাবি না, একই ভুল বারবার করে যাবি। ঠিক তখনই হরিদাস সেখানে উপস্থিত হলো। আরে আরে, সকাল সকাল তোমরা আবার কি শুরু করেছো? সকাল সকাল কি যুদ্ধ শুরু হয়ে গেল নাকি? তোমার ছোট বউ কিছুই পারে না, আর সব কাজ আমার ঘাড়ে এসে পড়বে। সব সময় আমাকে সামলাতে হবে সবকিছু। শুধু অজুহাত দেখাবে আর এদিক ওদিক চলে যাবে। সংসারের কোনো কাজই করতে চায় না। আমি তো চেষ্টা করছি, কিন্তু দিদি শুধু শুধু আমাকে উল্টোপাল্টা কথা শোনাচ্ছে। আমার শিখতে তো একটু সময় লাগবে। আরে থামো থামো, দুজনেই থামো। ঝগড়া করে তো কিছুই হবে না। সংসার মানেই হচ্ছে একসাথে থাকা। এবার তোমরা যদি দুজনে এভাবে একসাথে ঝগড়া করেই যাও, তাহলে কি করে হবে? একটু মিলেমিশে থাকো। হরিদাস একটু রহস্য করে বলল, আচ্ছা, আমি তোমাদের একটা কথা বলি, শোনো। আমি তোমাদের একটা মজার পরীক্ষা নেব। পরীক্ষা? কি পরীক্ষা নেবেন আপনি আমাদের? কি বলো শুনি, কি পরীক্ষা নেবে তুমি? আজ আমি ভোরবেলা বাজারে গেছিলাম। সেখান থেকে আমি লাউয়ের বীজ কিনে এনেছি, তোমাদের পরীক্ষা নেব বলে। হ্যাঁ, বীজ কিনে এনেছেন, এতে বিশেষ কি আছে? তোমরা ভালো করে শোনো। এই বীজ থেকে যে সবচাইতে সুন্দর, বড় ও সুস্থ লাউ ফলাতে পারবে, তাকে আমি একটা পুরস্কার দেব। হ্যাঁ, পুরস্কার? কে পুরস্কার দেবেন? পুরস্কারের কথা পরে জানবে, সেটা খুবই মূল্যবান। এবার আমি জিতব। আমি দেখিয়ে দেব
আমি সর্বসেরা, আমি সব কিছু পারি। আমি একটা লাউ গাছে বড় বড় সুস্থ লাউ ধরাবো। আমি চেষ্টা করব যতটা পারি, আর চেষ্টা করব যাতে গাছে সুন্দর ও বড় বড় লাউ ধরাতে পারি। মনে রেখো, শুধু জল দিলেই গাছ বড় হয় না, গাছকে যত্ন করতে হয়, মন দিয়ে ভালোবাসতে হয়। শোনো মিতা, আমার গাছ লাগানোর জায়গা আর তোর গাছ লাগানোর জায়গা সম্পূর্ণ আলাদা হবে। আর আমার গাছের কাছে তুই আসবি না। আমি এখানে গাছ লাগাবো, দেখিস তোর থেকে আমি ভালো গাছ গড়ে তুলব, আর সেই গাছের সুস্থ বড় বড় লাউ ধরাবো। তাহলে উনি আমাকে বেশি ভালোবাসবেন। ঠিক আছে দিদি, তুমি আর কিছু বলো না। আমি এখান থেকে চলে যাচ্ছি। আমি পিছনের জমিতে গাছ লাগাবো। দেখিস মিতা, শেষে যেন তোর হেরে গিয়ে কাঁদতে না হয়। তুই দেখিস গাছ আমি ভালোই তৈরি করব, আর সেই গাছে সুস্থ বড় বড় লাউ হবে। এখানে জয় পরাজয়ের কথা বলছি না দিদি, আমি বলতে চাইছি গাছটা যাতে ভালো থাকে তাতেই আমি খুশি। এসব বড় বড় জ্ঞান আমাকে দিস না তো। আমি জানি, তোকে চিনি আমি। তুই এসব কথা বলে আমার মন ভোলানোর চেষ্টা করছিস না? এরপর মিতা সেখান থেকে চলে গেল, আর গীতা গাছ লাগাতে শুরু করল। প্রথমে সে মাটিটাকে খুঁড়ে নিল, তারপরে বীজটা পুঁতে দিল। তারপর সে জোরে জোরে জল দিতে লাগল, আর বলতে লাগল, এই গাছ, তুই তাড়াতাড়ি বড় হ। তুই যদি তাড়াতাড়ি বড় না হস তাহলে আমি রাগ করব। আর শোন, তোকে আমি বেশি বেশি করে জল দিচ্ছি, তুই আমাকে বেশি বেশি করে ফল দিবি। আমি যেন ছোট বউয়ের লাউ গাছের কাছে হেরে না যাই। ওদিকে মিতা পিছনের জমিতে বীজটি পুঁতবে বলে গেল, আর সেখানে জায়গাটা যত্ন সহকারে পরিষ্কার করে তুলল। ভালো করে খুঁড়ে বৃষ্টি ভেজা মাটির ওপর পুঁতে দিল, আর সেই স্থানের পাশে বসল, আর বলতে লাগল, ওরে ছোট গাছ, তুমি ভয় পেও না, আমি তো আছি। আমি তোমাকে খুব ভালোবাসবো, ভালো করে যত্ন করব। আমি তোমাকে কখনো বকা দেব না, শুধু ভালোবাসবো। তুমি ধীরে ধীরে বড় হয়ে ওঠো। পরের দিন সকালে বড় বউ গীতা সে গাছটিতে আবার জোরে জোরে জল দিতে লাগল, আর অপরদিকে ছোট বউ গাছটির পাশে বসে আলতো করে ছুঁয়ে কিছু গল্প করতে লাগল, আর গাছটিতে আলতো হাতে জল দিতে শুরু করল, যাতে গাছটির শিকড়টা নষ্ট না হয়, আর গাছটার কোনো কষ্ট না হয়। শোনো গাছ, আজকে একটু রোদ বেশি, তাই আমি তোমাকে জল দিলাম। কাল আবার আসবো, তুমি ধীরে ধীরে বড় হও। পরের দিন সকালে বড় বউ গীতা সে গাছটিতে আবার জোরে জোরে জল দিতে লাগল, আর অপরদিকে ছোট বউ গাছটির পাশে বসে আলতো করে ছুঁয়ে কিছু গল্প করতে লাগল, আর গাছটিতে আলতো হাতে জল দিতে শুরু করল, যাতে গাছটির শিকড়টা নষ্ট না হয়, আর গাছটার কোনো কষ্ট না হয়। শোনো গাছ, আজকে একটু রোদ বেশি, তাই আমি তোমাকে জল দিলাম। কাল আবার আসবো, তুমি ধীরে ধীরে বড় হও। একদিন সকালে পাড়ার কাকিমা তাদের বাড়িতে আসলো, আর গীতাকে ডেকে বলল, এই গীতা, শুনেছিস তোর ছোট বউ নাকি গাছের সাথে গল্প করে, কথা বলে, গান গায়? ও কি কোনো জাদু জানে? ও কি কোনো ম্যাজিক জানে? ও পাগল হয়ে গেছে নাকি রে? হ্যাঁ দিদি, ও পাগল হয়ে গেছে। ও সারাদিন ওই গাছটার কাছে বসে থাকে আর গল্প করে। কেন যে ফালতু সময় নষ্ট করে বুঝি না। আমি কিন্তু নিজের চোখে দেখেছি, ও গাছের সাথে গানও গায়। দেখো দিদি, ও নিশ্চয়ই কিছু লুকাচ্ছে আমার থেকে। হয়তো জাদুরে জাদু, ও হয়তো জাদু জানে। চুপ কর দিদি, আজ রাতে আমি গিয়ে ওর গাছটা দেখে আসব আর নষ্ট করে দেব। বড় বউ গীতা সেদিন রাত্রিবেলা চুপি চুপি সেই লাউ গাছটার কাছে গেল। গিয়ে সে লাউ গাছটাকে নষ্ট করার চেষ্টা করল, কিন্তু গাছটা কিছুতেই নষ্ট হচ্ছিল না। তাই দেখে গীতা খুব ভয় পেয়ে গেল। তাই সে কি করবে বুঝে উঠতে পারে না, আর তাই সে সেখান থেকে দৌড়ে বাড়ি চলে আসলো। আজ নয়তো কাল সব বার করব। জিতব তো আমি। আমার গাছেই বেশি সুন্দর, বড় ও সুস্থ লাউ ফলাবে। আস্তে আস্তে সময় পেরোতে লাগলো, দিন যেতে লাগলো, আর দুজনের পথ আলাদা হয়ে গেল।
একদিন গীতা গাছের কাছে দাঁড়িয়ে বলতে লাগলো, কেন যে গাছ বড় হচ্ছে না বুঝতেই পারছি না। ওরে ছোট গাছ, তুমি ভয় পেও না, আমি তো আছি। আমি তোমাকে খুব ভালোবাসবো, ভালো করে যত্ন করব। আমি তোমাকে কখনো বকা দেব না, শুধু ভালোবাসবো। তুমি ধীরে ধীরে বড় হয়ে ওঠো। মিতা সেখান থেকে মন খারাপ করে চলে আসলো। একদিন সকালে বড় বউ মিতা তার গাছ দেখে আশ্চর্য হয়ে গেল, আনন্দে আত্মহারা হয়ে গেল, আর নিজে নিজে হাততালি দিতে লাগলো আর হাসতে লাগলো। তারপরে সে ছোট বউ মিতাকে ডাক দিল আর বলতে লাগলো, দেখ মিতা, দেখ আমার গাছে কত বড় বড় লাউ ধরেছে। এই পুরস্কারটা আমি পাবো। মিতা সেখান থেকে মন খারাপ করে চলে আসলো। পরের দিন সকালে যখন মিতা গাছের কাছে গেল, গাছের দিকে তাকিয়ে দেখল যে তার লাগানো লাউ গাছে অনেক সুন্দর, সুস্থ ও বড় বড় লাউ ধরেছে। তাই দেখে সে অনেক হাসতে লাগলো আর গীতাকে ডাক দিল, আসো দিদি, আসো, দেখো আমার লাগানো এই গাছে তোমার লাগানো গাছের থেকেও অনেক বড় ও সুস্থ লাউ ধরেছে, আর অসংখ্য লাউ ধরেছে। আমাকে ক্ষমা কর মিতা, আমি বুঝতে পারিনি যে গাছকে শুধু জল দিলেই হয় না, তাকে ভালোবাসতে হয়, তার সাথে বন্ধুর মতো ব্যবহার করতে হয়। ঠিক তখনই হরিদাস সেখানে উপস্থিত হল। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি লোভে অন্ধ হয়ে গেছিলাম। গাছ শুধু লাগালেই হয় না, গাছকে আদর করে যত্ন করে জল দিতে হয়, গল্প করতে হয়, ভালোবাসতে হয়। সেটা আমি মিতার কাছ থেকে শিখলাম। আমাকে ক্ষমা করে দাও তোমরা। হ্যাঁ, মিতা লাগানো লাউ গাছে অনেক সুন্দর ও সুস্থ লাউ ধরেছে, তাই এই প্রতিযোগিতায় নিতাই জিতেছে, আর তার একটা পুরস্কার অবশ্যই পাওনা আছে। আমি একা জিততে চাই না, আমরা সবাই একসাথে খাবো আর একসাথে সবাই মিলেমিশে থাকব। এই তিনটি গুণই মানব জীবনের আসল জাদু, যাহা শুষ্ক হৃদয়কেও প্রস্ফুটিত পুষ্পের ন্যায় সজীব করিয়া তোলে। ভালোবাসা দেয় হৃদয়ের উষ্ণতা, ধৈর্য শেখায় প্রতিকূল সময়ে অবিচল থাকিবার মহিমা, আর যত্ন গড়িয়া তোলে সম্পর্কের অটুট সেতুবন্ধন। যে জীবনে এই তিনের সমাহার থাকে, সেই জীবনই সত্য সুখ, শান্তি ও পরিপূর্ণতার আলোয় উদ্ভাসিত হয়।